আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপিটি হলো চিকেন রোস্ট। ঈদ উপলক্ষে আপনাদেরকে চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন। এখানে আমি ব্রয়লার মুরগির রান আর থানের অংশ নিয়েছি 5 পিস। এই রান থান দিয়েই আমি আপনাদেরকে রোস্টটা তৈরি করে দেখাবো। এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। এখন লবণ দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে ভাজার জন্য চুলায় চলে যাব। আমি ভালো করে লবণ মেখে নিলাম। এখন 10 মিনিট পরে ভাজার জন্য চুলায় চলে আসলাম। প্যানে তেল দিয়ে দিলাম। তেল আগেই ছিল, অল্প দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এখন এর মধ্যে রোস্টের পিসগুলা আমি ভেজে নিব, মানে চিকেনের পিসগুলা ভেজে নিব। চিকেনের পিস অনেক ভাজতে হবে না, অল্প ভাজা হলেই তুলে নিতে হবে, তা না হলে রোস্টের পিসগুলা শক্ত হয়ে যাবে। আমি এক এক পিঠ 3 মিনিট করে ভেজে নিব। 3 মিনিট এক পিঠ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি চিকেনের পিসগুলা উল্টিয়ে দিলাম। এখন উল্টা পিঠও আমি 3 মিনিট ভেজে নিব। 3 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের থেকে এই পিসগুলা তুলে নিব। এইভাবেই আমি সবগুলা চিকেনের পিস ভেজে নিব। চিকেনের পিস আমার ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা বেরেস্তা করে নিব। পেঁয়াজটা এখন নেড়ে চেড়ে আমি ভেজে নিব। পেঁয়াজটা একদম লালচে কালার করে ভাজতে হবে না, হালকা লালচে কালার হলেই তুলে নিতে হবে, তা না হলে পেঁয়াজটা নামানোর পর বেরেস্তাগুলো একদম কালো হয়ে যাবে। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের থেকে তুলে নিব। এইভাবেই ভেজে নিতে হবে, এর চাইতে বেশি ভাজতে যাবেন না, তা না হলে নামানোর পর একদম কালো হয়ে যাবে। আমি তেলের থেকে বেরেস্তাগুলা তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি আবারও আরেকটা প্যান নিয়ে নিলাম। প্যানে যে তেলটা বেঁচেছিল তা দিয়ে দিলাম। এখন আবারও পেঁয়াজ দিয়ে দিলাম। 2টা তেজপাতা দিয়ে দিলাম। কয়েক টুকরা দারুচিনি দিয়ে দিলাম। 4টা এলাচ দিয়ে দিলাম। কয়েকটা লং দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটার সাথে এই মশলাগুলো আমি ভেজে নিব। পেঁয়াজটা মশলার সাথে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1.5 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। 1.5 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পর অল্প একটু লাল মরিচের গুঁড়া দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো তেলের সাথে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি রেডিমেড রোস্টের মশলা দিয়ে দিলাম 1 প্যাকেট। 1 প্যাকেট মশলা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মশলাগুলা আমি এই আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমি ভালো করে মশলাগুলা কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন রোস্টটা তত খেতে মজা হবে। মশলাগুলা আমার কষানো হয়ে গেছে, উপরেও তেল উঠে গেছে। এখন এর মধ্যে রোস্টের পিসগুলা আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে রোস্টের পিস এই মশলার সাথে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এই মশলার সাথে
আমি রোস্টের পিসগুলা মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা তুলে আবারও নেড়ে দেব। এখন নেড়ে দেওয়ার পর এর মধ্যে আমি দুধ দিয়ে দেব, লিকুইড মানে গরুর দুধ। এখানে আমি টক দই ব্যবহার করব না, দুধ দিয়েই রোস্টটাকে আমি রান্না করে নেব। দুধটা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দুধটা এই রোস্টের পিসের সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এর মধ্যে আমি 1.5 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দেওয়ার পর ভালো করে গুঁড়া দুধটা এই রোস্টের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রোস্টটাকে রান্না করব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা তুলে রোস্টটাকে আমি আবারও নেড়ে দিলাম। এখন নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3-4 মিনিট রান্না করলাম। 3-4 মিনিট পরে ঢাকনা তুলে আবারও নেড়ে দিলাম। এখন নেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, মানে 2-3 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন 2-3 মিনিট পরে ঢাকনা তুলে আমি দেখি রোস্টের পানি অনেকটাই শুকিয়ে গেছে, মানে রোস্টটা আমার প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভারের জন্য 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর চামচ দিয়ে একটু নেড়ে দিলাম। এখন যে বেরেস্তা করে রেখেছি সেই বেরেস্তা আমি রোস্টের মধ্যে দিয়ে দিলাম। এখন রোস্ট রান্না আমার হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল অবস্থায় রোস্টটাকে নামিয়ে নিব। রোস্ট রান্না আমার শেষ, আমি চুলার থেকে নামিয়ে নিলাম। কেমন লাগলো টক দই ছাড়া দুধ দিয়ে রোস্টের রেসিপি? একবার রান্না করে খেয়ে দেখেন। টক দই ছাড়াও রোস্ট খেতে দারুণ লাগে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।